আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো খুব সহজে এবং অনেক কম সময়ে কিভাবে আপনারা বাড়িতেই অনেক মজাদার এবং মুচমুচে শামুক পিঠা তৈরি করবেন, যেটি একবার তৈরি করেই মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে চলুন দেখে আসি কিভাবে তৈরি করলাম। এখানে একটি পাত্রে আমি 1 কাপ মতো নারকেল কোড়া নিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ মতো চিনি। এখন নারকেল আর চিনির মিক্সটা আমি ভালোভাবে নেড়েচেড়ে এভাবে মিশিয়ে নিব। যদি এটা গরমের সময় হয় এখানে কোনো কিছুই অ্যাড করার দরকার নেই, যেহেতু এটা শীতের সময়, তাই এখানে আমি 1 চা চামচ মতো বা 1 টেবিল চামচ মতো একটু পানি দিব, যাতে চিনিটা দ্রুতই গলে যায়। সামান্য একটু পানি দিয়ে আবার এভাবে নেড়েচেড়ে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দেব 2-3 ঘন্টার জন্য। পরে দেখব যতক্ষণ পর্যন্ত চিনিটা সম্পূর্ণরূপে গলে না যায়। দেখুন কয়েক ঘন্টা পর দেখছি, দেখুন চিনিটা পানি ছেড়ে দিয়েছে, মানে অনেকটাই গলে গিয়েছে। এখন এর মধ্যে আমি আটা দিব। আটা বলতে যেটা দিয়ে আমরা রুটি পরোটা বানাই, অল পারপাস ফ্লাওয়ার যেটা, সেটাই আমরা এখানে দিব, কোনো চালের গুঁড়া না। আমি এখানে 1 কাপ মতো আটা নিয়েছি এবং অল্প অল্প করে এভাবে মিক্সড করব আর মাখিয়ে নিব। একবারে দিব না, আমি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মেখে নিব। দেখুন আমি কিভাবে দিচ্ছি। দেখুন আমি এখন ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এটা চামচ দিয়ে নাড়ার থেকে হাত দিয়ে ভালোভাবে মথে নিলেই ভালো হবে, তাই আমি চামচটা সরিয়ে নিচ্ছি। দেখুন আপনারাও হাত দিয়ে চেষ্টা করবেন, কারণ এতে বোঝা যাবে যে ডোটা কতটা শক্ত হয়েছে, কারণ এটা শক্ত করেই মথতে হবে। দেখুন আমি আর একটু আটা নিয়ে নিলাম, আর হাফ কাপ মতো, কারণ অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এভাবে আপনারা আসলে একটা আইডিয়া করে দেওয়া যাবে না, যতটুকু নিতে থাকবেন যে যতক্ষণ না পর্যন্ত ডোটা আর কি শক্ত না হয়। দেখুন অনেকটা মথার পরও বোঝা যাচ্ছে যে আরও একটু আটা মনে হয় লাগবে, কারণ এখনও নরম আছে, পুরোপুরি শক্ত হয়নি। শক্ত না হলে পিঠাটা ভালো হবে না। তাই আমি এখানে আর একটু মতো আটা নিয়ে নিব, আরও হাফ কাপ মতো। টোটাল আমি এখানে প্রায় 2 কাপ মতো আটা নিয়ে নিয়েছি। দেখুন অল্প অল্প করে এভাবে আবার নিয়ে শক্ত একটু ডো তৈরি করব। এভাবে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। দেখুন আমার ডোটা রেডি। এখন একটি প্লাস্টিকের ডালা নিয়ে নিয়েছি, এরকম খাঁজ কাটা ডালা, কম বেশি সবার বাসায় থাকে। তারপর এর মধ্যে একটু আটার টুকরো নিয়ে জাস্ট হাত দিয়ে এভাবে প্রেস করলেই দেখুন সুন্দর একটি ডিজাইনের শামুক পিঠা তৈরি হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আরও কয়েকবার তৈরি করে দেখাবো, যাতে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারেন। দেখুন হাত দিয়ে একটু আটার টুকরো নিয়ে এভাবে জাস্ট একটি শেপ দিয়ে নিব, লম্বা শেপ। এভাবে উল্টো পাশে এভাবে দিলেও হবে, আপনাদের যেদিকে ইচ্ছা সেইভাবেই আপনারা জাস্ট হাতে একটু প্রেস করে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে শামুক পিঠাটি। দেখুন আপনাদেরকে আমি আরও 2বার দেখাবো। ঠিক এভাবে হালকাভাবে একটু প্রেস করে নিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন এই ডিজাইনার শামুক পিঠাটি। হাতে যদি মনে হয় যে ডোটা লেগে যাচ্ছে, সেক্ষেত্রে হাতে একটু ময়দা লাগিয়ে নিতে পারেন, এক্ষেত্রে ভালো হবে। দেখুন এভাবে জাস্ট একটু প্রেস করে ঘুরিয়ে নিলেই হয়ে যাচ্ছে এই যে শামুকের মতো শেপ শামুক পিঠাটি। দেখুন এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পরবর্তী স্টেপে যাব। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, এখানে পর্যাপ্ত তেল নিয়েছি, সয়াবিন তেল ভাজার জন্য। তেলটা দেখুন যথেষ্ট গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি একটি একটি করে সবগুলো পিঠা সাবধানের সাথে দিয়ে দিব। যতগুলো আর কি আটে আমি সবগুলোই দিয়ে দেওয়ার চেষ্টা করব। চুলার আঁচটি আপনারা মিডিয়াম হিটে রাখার চেষ্টা করবেন। পিঠাগুলো কিন্তু সাবধানের সাথে দিবেন। এভাবে আমি একে একে সবগুলো পিঠাই দিয়ে দিব।
দেখুন সবগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট ফ্রাই প্যানটাকে একটু ধরে একটু জাস্ট এভাবে একটু ঝাঁকিয়ে দিব। এখনই উল্টাতে যাব না, উল্টাতে গেলে ভেঙে যাবে পিঠাগুলো। দেখুন কিভাবে একটু ঝাঁকিয়ে দিলেই হয়ে যাবে। তারপর এক পাশটা হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ পর দেখুন এক পাশটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমি সাবধানের সাথে এগুলোকে একটু উল্টিয়ে দিব। বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, এতে কিন্তু ভেঙে যাবে। দেখুন আমি সাবধানের সাথে এগুলোকে উল্টিয়ে দিব যাতে অপর পাশটা ভাজা হয়ে যায়। কিছুক্ষণ পর দেখুন আমার দুপাশটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। আমি এগুলোকে এখন এক করে উঠিয়ে নিব। এগুলো ভাজতে বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। দেখুন আমি সাবধানের সাথে এক এক করে আমি এখন এগুলোকে সবগুলো পিঠাকে উঠিয়ে নিব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার দারুণ মজার এবং মুচমুচে শামুক পিঠা। এই পিঠাগুলো আপনারা একবার বানিয়ে একটি এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে প্রায় 1 মাসের মতো খেতে পারেন। পিঠাটি খেতে অনেকটা বিস্কুটের মতো লাগে, তাই একে অনেকে বিস্কুট পিঠাও বলে। আপনারা বাড়িতে অবশ্যই এটাকে ট্রাই করবেন। ধন্যবাদ।